হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো তো? তোমরা দেখছো ভেতো বাঙালি। আমি তোমাদের সাথে সৌরভ। আজ তোমাদের নিয়ে যাব নতুন একটি রেসিপি দেখাতে। হ্যাঁ, নতুন রেসিপিটি হলো চিকেনের আইটেমের মধ্যে লালিপপ। খুব জনপ্রিয়, সব দোকানেই কম বেশি পাওয়া যায়। আজকে তোমাদের দেখাবো লালিপপ কীভাবে বানানো হয় আর খেতে কেমন, আর গার্নিশিংটা কত সুন্দর করেছে তোমরা দেখতেই পারবে। আর তার আগে বলি, এখন কিন্তু নতুন নতুন ভিডিও আসছে ভেতো বাঙালির চ্যানেলে। তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আর কেমন ভিডিও হচ্ছে, ভালো কি খারাপ, কি করলে ভালো হয়, তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাতে একদমই ভুলবে না। তোমরা দেখতে থাকো। যে লালিপপটা কিন্তু রেডি হয়ে গেছে। উপরে দেখেছো টমেটো সস দিয়ে দিয়েছে আর মেয়োনিজ দিয়ে দিয়েছে। সত্যি ক্রাঞ্চি বানিয়েছে, খুব ভালো লাগছে। আর তোমাদের এই লালিপপ খেতে চলে আসতে হবে ইঞ্জিনিয়ার্স ক্যাফেতে। এটা হলো কৈপুকুরে। আর আমি হাতে নিয়ে নিয়েছি আর খাওয়াও শুরু করে দিয়েছি। তোমরাও খেতে চাইলে চলে আসতে পারো।